এভরিওয়ান আসসালামু আলাইকুম, ওয়েলকাম ব্যাক মাই ডেইলি ব্লগ। কার কার কাছে মাংস দিয়ে রুটি দিয়ে খেতে ভালো লাগে? আমার কাছে তো খুবই ভালো লাগে। আপনাদের কাছে ভালো লাগলে কমেন্ট বক্সে জানাবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই আমার পাশে থাকবেন। দেখেন রুটিটা কত ফুলেছে। এগুলা পরোটা বানাইছি মাংস দিয়ে খাওয়ার জন্য। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে আমার পাশে থাকবেন।